conducting, I mean, for organizing this, for taking initiative of organizing this program. I'm also thankful to the active members of this unit. And so I'm thankful to Professor Swara Thakur, Professor Dipayan Dutta, Department of English, Dr. Shuchishmita Dash, IQAC coordinators, and other faculty members, Professor Rita and Roy, and other faculty members who are actively involved with this program. I'm really thankful to my dear students and, of course, NSS volunteers, who's without participation of these NSS volunteers, it is difficult to organize this kind of program, because if their participation is absolutely required to resolve this issue. And now, as time is very short, I'm express my immense thankfulness for our chief speaker, Professor Dr. Subrata Sarkar, and Mr. Shomir Bishwas, for accepting our invitation. And I wish that this program will be very much effective for all of us. Thank you very much. Thank you, Madam Principal, Madam Moshumi Singh. I'm really grateful and honored that you have given us that invitation to conduct a session in the event of this World AIDS Day. Before starting my topic, I'm telling you that due to some technological inefficiency from our part, Shomir Bishwas, that connection has gone. So he is trying his level best. So, and at the same time, I'm telling you, students, I think you all understand Bengali. So we will conduct this session in Bengali and English, that mixture. So let me start the topic. Okay. I think Mr. Shomir Bishwas will able to enter into it. You all know that World AIDS Day designated on 1st December. Okay? Since 1988, our day has been fixed to with two objectives. That one objective, to raise awareness of the AIDS pandemic caused by HIV virus. Number two, to commemorate people died of the disease. So there are two objectives, that what we are supposed to do means work, lot of works are still left. So what all we have to do? And next is to remember those people who have died with HIV AIDS. Shomir Bishwas ekhane join korechen. Shomir, tomake obhinandan janano hocche ei yete. Principal madam, tumake shagoto janiyechen. Tumi bolo tomar porichoy ebong tomar songothoner ektu kaj somonde 1-2 minute time dewa hocche. Amra ki ei session ta amra dujoni conduct kore nebo, na apnara in between er moddhe keu anchoring e thakben? Hello. Shuchishmita, Swara, will we conduct this session on our own or in between? আমি চলুন, আমি যে জেনে নিচ্ছি। আচ্ছা, আমরা তাহলে চলবো। আমরা চলতে থাকছি তাহলে। যদি হয় লাস্টের দিকে হবে, আপনারাই দুজনে প্রোগ্রামটা করুন। আচ্ছা, সুমিত, 1-2 মিনিট তোমার সংগঠন এবং তোমার সম্বন্ধে তুমি বলো। মাইকটা মিউট করা আছে। হ্যাঁ, শোনা যাচ্ছে না, মাইকটা অন করতে হবে। হ্যাঁ, এবার হয়েছে, বলো। এবার বলো। হ্যাঁ, বলো।
না হয়নি, অন হয়নি, মাইক অন হয়নি, মাইকটা অন করে দেখাচ্ছে। মাইকটা অন করতে হবে। মাইক কিন্তু ওনার অনই দেখাচ্ছে, কিন্তু ওনার কথা আসছে না। আগের ফোনটা একটু ভালো ছিল। হ্যাঁ এবার আসছে, এবার আসছে, আরেকটু জোরে বলুন স্যার। হ্যালো, আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে। হ্যালো, এই ফোনে আছে এখন? এই ফোনে দিয়েছি আমি, আপনি দিতে বলবেন না নেপাল। হ্যালো, হ্যালো, হ্যাঁ এবার আমি শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। হ্যাঁ তুমি একটু জোরে বলো, জোরে মাইকটা আরেকটু জোরে। হ্যাঁ কোনো কারণে আসছে না, ওনার ভয়েসটা আসছে না একটু। হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে না এখনো, এখনো শোনা যাচ্ছে না। নিচে মাইকটা, নিচে মাইকটা অন করেছো? এটাকে লাগানো যাবে, এটাকে কোনো। হ্যালো, আচ্ছা তোমরা ট্রাই করো, আমি বলতে শুরু করি। হ্যাঁ ঠিক আছে, হ্যালো তোমরা ট্রাই করো। হ্যাঁ আচ্ছা, তো এইডস কথাটার পুরো কথাটা হচ্ছে আমাদের অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিন্ড্রোম। ইট ইজ এ লাইফ থ্রেটনিং কন্ডিশন কজড বাই এইচআইভি ভাইরাস, হুইচ ইজ দ্যাট ভাইরাস, ইট ইজ আ ডেডলি ভাইরাস বিকজ ইট অ্যাটাকস দ্য ইমিউন সিস্টেম অফ দ্য বডি। ইমিউন সিস্টেম মিন্স হোয়াট? দ্য রেজিস্ট্যান্স অফ আওয়ার বডি, দ্যাট রেজিস্ট্যান্স টু এনি ডিজিজেস, মে বি আ সিম্পল অর মেজর ইলনেসেস, হোয়াট এভার ইট ইজ, উই হ্যাভ আওয়ার ওন বডি রেজিস্ট্যান্স। বাট ওয়েন এইচআইভি এন্টার্স ইন টু দ্য বডি, দ্য রেজিস্ট্যান্স পাওয়ার অফ দ্য বডি ইট ইট লস্ট। সো ইন দ্যাট কেস এনি মাইনর ডিজিজ ক্যান বি আ মেজর ওয়ান, মিন্স আ পার্সন ক্যান ডাই ইন ডায়রিয়া অর ফিভার কাফ লাইক দ্যাট, মিন্স নো রেজিস্ট্যান্স পাওয়ার। আনফর্চুনেটলি নো কিওর অর নো ভ্যাকসিন ফর এইচআইভি এইডস ইয়েট, টিল টুডে ইট ইজ নট দেয়ার, বাট পিপল ইনফেক্টেড উইথ এইচআইভি ক্যান লিভ লং অ্যান্ড ডাইনামিক লাইফ উইথ দ্য টাইমলি ডিটেকশন অ্যান্ড এআরটি ট্রিটমেন্ট। সো টু পয়েন্টস ইউ হ্যাভ টু কিপ ইট ইন মাইন্ড, দ্যাট পিপল নিড টু হ্যাভ দেয়ার ডিটেকশন মিন্স ডায়াগনোসিস অফ দিস কন্ডিশন ইন আর্লি অ্যান্ড ট্রিটমেন্ট, এআরটি ট্রিটমেন্ট মিন্স লাইফ লং, পিপল ইজ পিপল হ্যাভ টু টেক the treatment lifelong. Okay, so it is clear that this is a deadly thing because if it enters into the body, it remains in the body till death. Okay, but nowadays with taking the ART treatment, any person can live the duration of life as we can live in our life. Okay, so like a normal person, they can live. But you have to think that it is not a very, I mean, such a disease that that person can be discriminated or like that. It is like a chronic disease. If person has a hypertension, blood sugar like that, and they are taking the medicine, in the same way the HIV people also taking the medicine. So in this HIV day, I mean throughout the year, the government, NGOs, educational institutions, individuals around the world observe the day to map out the progress in controlling HIV prevalence and what lies ahead. Okay,
So in our country, if I mean, if we just look at the global picture, we will see that at present 38 million people, they are called people living with HIV. They are there in the world scenario, and total death till today from the beginning, it is 39 million. Okay, so in each World AIDS Day, there is a theme. So in 2021 also, there is a theme. It is end inequalities and end AIDS. We all know that in our society, inequality in context of financial and social, I mean, overall that inequalities, it is there. Okay, so এই যে অর্থনৈতিক এবং সামাজিক এই যে অবস্থাটা ইনইকুয়ালিটিস মিন্স দেয়ার ইজ ডিফারেন্স উই অল নো ইট ইজ ভিজিবল ওকে সো নাও আই এম কোয়েশ্চেনিং আমি সমীরকে এটা জিজ্ঞাসা করব যে এই যে বিভেদটা আছে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে শিক্ষার বিষয়ে তারপরে হচ্ছে উপার্জনের ক্ষেত্রে সুযোগের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে এই যে বিভেদ সেটা কিভাবে এইচআইভি এর দিকে ঠেলে দেয় সমীর হ্যালো সমীর হ্যালো হ্যালো না শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে আচ্ছা আচ্ছা ঠিক আছে বলো শোনা যাচ্ছে হ্যালো আমার ফোনটা অন করলে মনে হচ্ছে শোনা যাচ্ছে হ্যাঁ বলো বল শোনা যাচ্ছে না স্যার আপনি বলুন শোনা যাচ্ছে শোনা যাচ্ছে না একটা হচ্ছে যে ধরে নিন যে যারা এইচআইভি পজিটিভ ব্যক্তি রয়েছে তো তারা যখন কোনো জায়গায় যে কাজ চাইছে বা কাজের কথা বলছে সেই ক্ষেত্রে কিন্তু তাকে কাজে নেওয়া হয় না এবং যখন না নেওয়া হচ্ছে সে কিন্তু ধরে নিন অন্য কোনো কাজে লিপ্ত হয়ে যাচ্ছে এবং যখন সেটা হচ্ছে তার প্রভাব কিন্তু সমাজের উপরেই পড়ছে ম্যাম হ্যাঁ ঠিক আছে বলে যাও তো আমার মনে হয় যে এই যে ভেদাভেদটা রয়েছে এইটা যদি নির্মূল করা যায় তাহলে কিন্তু সমাজে আমার মনে হয় যে এই যে এইচআইভি আমাদের যে লক্ষ্য রয়েছে আমাদের যে সেটায় আমরা পৌঁছতে পারবো শোনা যাচ্ছে বলো আরেকটা কি বলছিলেন যে এইটা এই যে ভেদাভেদ আছে সেটা কিভাবে এইচআইভি দিকে মানুষকে ঠেলে দেয় যে গরিব মানুষ যার শিক্ষার অভাব আছে সুযোগের অভাব আছে হ্যাঁ সম্পর্কের তিক্ততা আছে তারপরে হচ্ছে যে নারী পাচার হয়ে গেছিল সেই মেয়েরা আবার তোমাদের কাছে ফেরত এসছে তো এই যে বিভিন্ন ভাবে যে সামাজিক অবস্থানের জন্য এই যে পার্থক্য সামাজিক অবস্থানে ভেদাভেদ তার জন্য এইচআইভি দিকে কিভাবে ঠেলে দেয় মানুষকে না সেটাই তো বলছি যে আজকে ধরে নিন যে এইচআইভি পজিটিভদের সমাজে অন্য অন্য মানুষরা অ্যাকসেপ্ট করে না এমন কি ধরে নিন আজকে যদি কারোর বাড়িতে কাজ করতে যায় একজন এইচআইভি পজিটিভ সে যদি জেনে ফেলে যার বাড়িতে কাজ করবে সে কিন্তু অ্যাকসেপ্ট করে না তার একটা ধারণা থাকে বাবা ও কাজ করলে আমার বাড়ির অন্য বাচ্চারা আছে অন্যরা আছে কি তার দিকে কি হয়ে যাবে ওকে রাখার দরকার নেই
এবং যখন এটা তাকে রাখছেন না, ধরে নিন তার একটি বাচ্চা আছে বা তার ফ্যামিলিতে লোকজন রয়েছে, তাদের তো খাওয়াতে হবে, তখন সে কি করছে, সে সমাজে যেয়ে কিন্তু অন্য অন্য কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে। যে কাজগুলো হচ্ছে যে এই ইনফেকশনটাকে এক্সপিডাইট করে দেয়, ছড়িয়ে দেয়। যে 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 মহিলারা অন্য কোনো কাজ পেল না, তারা যখন দেহ ব্যবসায় যাচ্ছে বা কিছু, তখন এইচআইভি ছড়ানোর অনেক তার বিষয়টাকে বেড়ে গেল। যে একটা বেকার ছেলে, যে ছেলেটি কোনো উপার্জন তার নেই, আয়ের কোনো সুযোগ থাকে না, তখন সে একটা মাইগ্রেটরি লেবার হয়ে অন্য জায়গায় চলে যায়, সেইখানে গিয়ে কাজের নানা রকম পরিস্থিতি এবং চাপে সে এইচআইভি একটা আক্রান্ত হওয়ার তার একটা প্রবল সম্ভাবনা থাকে। আমাদের এখানে এনএনপি প্লাস এই সংগঠনে আমরা দেখেছি ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, যেই মেয়েরা বাড়ির লোকেরা অ্যাকসেপ্ট করে, বাড়ির লোকেদের অ্যাকসেপ্টেন্স, বাড়ির লোকেদের অ্যাকসেপ্টেন্স, বাড়ির লোকদের ম্যাডাম, হ্যাঁ বলো। এই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আসলে বাড়ির লোকরা সব ফ্যামিলি না, এবং জানার দিকে বড় কথা হচ্ছে এই যে যখন প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল একজন এইচআইভি পজিটিভ এর সঙ্গে থাকতে হবে, তখন কিন্তু ব্যাপারটা মেনে নেওয়াটা অনেক কঠিন হয়ে যায়। কারণ আমরা এরকম দেখেছি যে আমি নিজে এইচআইভি পজিটিভ, এটা একজন আইসিডিসি কাউন্সিলর বা ইআরটি কাউন্সিলরের সঙ্গে যে যখন বলেছি, তখন সে তাকে হাত মিলাতেও কিন্তু তার ভয় লেগেছে। কারণ হচ্ছে যে সে জীবনে কোনোদিন এইচআইভি পজিটিভ দেখেনি, পজিটিভ এর সঙ্গে হাত মিলায়নি, সে ভাবছে এই পজিটিভ এর সঙ্গে হাত মিলালে আমার হয়ে যাবে না। তো পড়াশুনো করেছে, সে জানে, কিন্তু তবুও মেনে নিতে পারছে না। অনেকেই বিষয়গুলোর উপরেই, কারণ আপনি যদি গ্রামগঞ্জে দেখেন তাহলে এখনো কিন্তু অ্যাওয়ারনেস সেইভাবে পৌঁছয়নি। আবার ধরে নিন যে যেখানে পৌঁছেছে সেখানকার মানুষরা চাইবে যে একে মেন্টালি টর্চার করে যত তাড়াতাড়ি বাড়ির দিকে সরে যায় তত আমাদের জঞ্জালটা গেল। সেই জন্যই কিন্তু এইচআইভি আক্রান্ত মানুষদের সংগঠন তৈরি হয়েছে। কারণ আমি এইচআইভি পজিটিভ হতে পারি, কিন্তু সমাজে সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার কিন্তু আমারও আছে। এবং আমি যখন ধরে নিন 1996 সালে কলকাতায় আসি এইচআইভি পজিটিভ হয়ে, তখন কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করেনি এমনকি পশ্চিমবঙ্গে। আজকের দিনে কিন্তু আমি যদি আমাদের দিদির কথা বলি, সুব্রতা সরকার, তাহলে আজকে তিনি আমাদেরকে এই যে শিক্ষা দিয়ে আমাদের পাশে এসে দাঁড়ানো, আমাদের আন্দোলনকে সাপোর্ট করা, এবং আরো প্রচুর মানুষ, কারণ যারা ধরে নিন কলেজের ছেলে মেয়ে বা প্রচুর যারা এই বিষয়ে যারা শিক্ষিত এবং যারা বোঝেন, তারা কিন্তু আমাদের সাপোর্ট করে এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে ভাবুন যে একটা সময় আমাদের এই কথাগুলো শোনার কেউ প্রয়োজন মনে করতো না, কিন্তু আজকে আমার এটা ভালো লাগছে যে আমি এতটাই ভাগ্যবান যে আজকে আপনাদের সঙ্গে কথা বলার আমাকে সুযোগ করে দিয়েছেন। আমরা আমরা এটাই চাই যে আমাদের এই কষ্টের কথা, দুঃখের কথা, এইগুলো সমাজের অন্য মানুষদের বলে যাতে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে আসে, নিয়ে যাওয়া যায় এবং এইচআইভি মুক্ত সমাজ তৈরি করতে পারি। কারণ আমি এইচআইভি পজিটিভ হওয়ার পর আমার মনে হয়েছিল যে আমিও সমাজের একজন মানুষ, আমার আমি যতদিন বেঁচে থাকবো নিজের পরিচয় দিয়ে যাতে নতুন করে কারোর এইচআইভি না হয় এই কাজটা করব। এবং যারা যারা এইচআইভি নিয়ে বেঁচে রয়েছে তাদেরকে
এইচআইভি এইডস সম্বন্ধে শিক্ষিত করা, তাদের মতামত নেয়া, তাদেরকে সম্মান করে শিক্ষিত করে এই সমাজকে এইচআইভি মুক্ত সমাজ তৈরি করা। আর আপনাদের মতো মানুষকে যখন আমরা পাশে পাই, তখন আমাদের মনের সাহস এই কাজ করার জোর আমরা আপনাদের থেকেই পাই। যখন মানুষ আমাদের এই ভেদাভেদ করে, সেখানেই সমস্যা, সেখানেই এইচআইভি ছড়ানোর কিন্তু চান্স। কারণ আমি যদি না খেয়ে থাকি, আমার এই পেটের যন্ত্রণায় আমার বাচ্চাকে কি খাওয়াতে হবে, সেই যন্ত্রণায় আমাকে কিন্তু কাজের চেষ্টা করা বা সৎ পথে ইনকাম করার চেষ্টা, যখন সেটা আমাকে সমাজ বাধা সৃষ্টি করছে, ভেদাভেদ সৃষ্টি করছে, তখনই কিন্তু আমাকে করার ইচ্ছা না থাকলেও আমার বাচ্চার মুখের দিক তাকিয়ে বা নিজের পেটের জন্য বা ফ্যামিলি পেটের জন্য তখন কিন্তু আমাকে সেগুলো করতে হচ্ছে। সেই জন্য এই ভেদাভেদটা আমার মনে হয় না থাকাটাই ভালো, তাতে বরঞ্চ এইচআইভি ইনফেকশন ছড়াবে না। এই পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের এই এইচআইভি প্রিভেলেন্স, এটা যে এই ইনইকুয়ালিটির সাথে কিভাবে রিলেটেড, আমি একটু পরিসংখ্যান দিয়ে আপনাদের বোঝাতে চাই। সারা পৃথিবীতে এই পরিসংখ্যান হচ্ছে, প্রিভেলেন্স রেট হচ্ছে 0.23%, কিন্তু সাউথ ইস্ট এশিয়া এবং ল্যাটিন আমেরিকায় এটা হচ্ছে 0.3%, ক্যারিবিয়ান কান্ট্রিতে হচ্ছে 1.1%, সাব সাহারান কান্ট্রিজ হচ্ছে 5.5%, ইন্দোনেশিয়ায় হচ্ছে 0.5%। তাহলে বুঝতে পাচ্ছেন যে উন্নত দেশগুলো এবং উন্নয়নশীল দেশগুলোর মধ্যে এই প্রিভেলেন্স রেটটা কিভাবে ভ্যারি করছে, এবং সেটার কারণ কিন্তু এই ইনইকুয়ালিটি। 2018 সালে যখন ডেইলি প্রায় 5,000 ইনফেকশন হতো, সেখানে দেখা গেছে 61% হচ্ছে সাব সাহারান কান্ট্রিতে, যার 50% হচ্ছে ফিমেল, আর 500 চিলড্রেন প্রত্যেক দিন তারা ইনফেক্টেড হতো। আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে আমি একটু কারেকশন একটা করি। ম্যাডাম প্রিন্সিপাল ইন্ট্রোডাকশনে বলেছিলেন সমীর বিশ্বাসের সংগঠনে 4,000 সদস্য আছেন এবং 2,000 বাচ্চা পজিটিভ আছে। এটা আমি একটু কারেক্ট করে দিই, ওনার সংগঠনে 2,000-এর মতো সদস্য আছেন এবং 400-এর মতো পজিটিভ বাচ্চা নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে? তো যাই হোক, এই প্রিভেলেন্স রেটটা আমি বোঝাতে চাইলাম এই কারণে যে এর মধ্যে থেকে বোঝা যায় যে ইনইকুয়ালিটি ইন দ্য সোসাইটি, হাউ ডাজ ইট এফেক্ট অন দ্য ইনফেকশন রেট। এবার আপনাদের আমরা কিছু ঘটনা বা মানে কিছু তথ্যর মধ্যে দিয়ে, যেগুলো আমাদের একেবারেই জীবনের অভিজ্ঞতা, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে এই ইনইকুয়ালিটি কিভাবে অ্যাক্সেস টু থেরাপিতে সেটাকে এফেক্ট করছে, যে চিকিৎসা পাওয়া, অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া, এইসবের ক্ষেত্রে কিভাবে এইচআইভি পজিটিভ স্ট্যাটাস কিভাবে সেটাকে মানে যে যে পেশেন্ট, ধরুন বড়লোক পেশেন্ট, শিক্ষিত পেশেন্ট, তারা কিন্তু একরকম ভাবে আছেন, তারা কিন্তু আপনারা পাশাপাশি অনেক মানুষই হয়তো পজিটিভ আপনি জানেনই না, এবং কোয়েশ্চেন অফ ডিসক্রিমিনেশন আসছেই না। কিন্তু যে মানুষগুলো মার্জিনালাইজড, মানে আমরা একটা ধরেই নিয়েছি যে মানুষ এভাবে এইচআইভি কে ধরে নিচ্ছে, যেহেতু সব প্রোগ্রামগুলো হয় সেক্স ওয়ার্কার নয় ট্রাকার্স নয় ড্রাগ অ্যাডিক্টেড, এইসব MSM মানে মেল সেক্স উইথ মেল, এরকম ধরনের মানুষজনের উদ্দেশ্যে এই প্রোগ্রামগুলো যেহেতু নেওয়া হয়, সুতরাং এক কথায় মানুষ ভাবে এইচআইভি হচ্ছে বাজে লোকের অসুখ, এবং এটা হচ্ছে সেলফ ডিজার্ভ ডিজিজ,
যে যেমন কর্ম তেমন ফল, যে ওরা খারাপ কাজ করেছে সুতরাং ওরা ভুগুক, এরকম একটা মেন্টালিটি একটা সোসাইটিতে থাকে। এই পরিপ্রেক্ষিতে আমরা কাজ করতে গিয়ে দেখছি যে ধরুন একজন মহিলা সেলফ হেল্প গ্রুপ আমরা তৈরি করছি, সেই সেলফ হেল্প গ্রুপে একজন মহিলার নাম আছে, তা তিনি যখন ওই মিড ডে মিল রান্না বা অন্য কোনো গ্রুপে তাকে দেওয়া হচ্ছে, অন্য মহিলারা বলছে ও থাকলে আমরা এই গ্রুপে কাজ করব না, ঠিক আছে। তারপরে এই সমীর বিশ্বাস এবং তার সংগঠন অন্যরা যখন গিয়ে এটা প্রতিবাদ করে এই জায়গাটা অ্যাসার্ট করছেন, তখন বলছে ঠিক আছে ও গ্রুপে থাকুক কিন্তু ও কিছু করবে না, চুপচাপ বসে থাকবে। সুতরাং এটা কি, এই যে বঞ্চনা, এই যে বিষয়, এই যে বিভেদ, এই বিভেদগুলো কিন্তু সাধারণ মানুষের চোখে যায় না। যারা আমরা কাজ করি, আমরা প্রত্যেক মাসে যখন মান্থলি মিটিং করি, আপনারা বিশ্বাস করবেন যে আমরা সকাল 10টা 11টা স্টার্ট করি এবং বিকেল 4টে 5টা অবধি আমাদের এই ধরনের ইস্যুগুলোকে হ্যান্ডেল করতে হয়। এবং এই সংগঠনের মানুষজনদের রাতে দিনে, সে সমীরকে এখন বলতে দিলে ও হয়তো একসাথে 5-6 ঘন্টা বলে দেবে একের পর এক ঘটনা। আমরা অত ঘটনায় না গিয়েও কিছু ঘটনা, কিছু ইম্পর্টেন্ট ইস্যু আমি সমীরকে রিকোয়েস্ট করব যে তুমি এখানে উল্লেখ করো যে মানুষের এই স্ট্যাটাসের জন্য, এইচআইভি স্ট্যাটাসের জন্য বা মানুষের এই ভেদাভেদ আছে বলে যে তারা এই ট্রিটমেন্ট পেতে গিয়ে, যেমন তখন হাসপাতালে, হাসপাতালে যখন সে এইচআইভি স্ট্যাটাস বলছে যে আমি এইচআইভি পজিটিভ, তাকে বলছে তুমি বসে থাকো, সবার হয়ে গেলে সমস্ত কিছু গ্লাভস অ্যাপ্রন মাস্ক সবকিছু পরে তবে তার ইন্টারভেনশন হয়, তার রক্ত না হয় বা যাই হোক, কিন্তু যতক্ষণ কেউ বলে না যে আমি এইচআইভি পজিটিভ, সেখানে কিন্তু এই ধরনের কিছু অসুবিধা তারা ফেস করে না, ঠিক আছে। সুতরাং এরকম 2-4টি ঘটনা আমি সমীরকে রিকোয়েস্ট করছি, যেটা থেকে বোঝা যাবে যে সামাজিক সুযোগ সুবিধা বা সরকারি সুযোগ সুবিধা নিতে গিয়ে তাদের এই যে প্রান্তিক অবস্থা কিভাবে অন্তরায় হয়ে যায়। সমীর, আমি প্রথমেই বলি, আসলে দেখুন আমাকে এই কথাগুলো বলা মানে আমি খুব বাস্তব কথা বলছি এবং সত্য কথা, তাতে হয়তো আমার সঙ্গে যারা রয়েছে নিশ্চয়ই সাপোর্ট করবে। আমি আরজি করের একটি ভদ্র মহিলা, এইচআইভি পজিটিভ, তার খুব সম্ভব ওই জ্বরের নাড়ি বেরিয়ে আসছে আর কি, অনেকটা বেরিয়ে গেছে এবং তাকে অপারেশন করতে হবে। তাকে সমস্ত ডেট দিয়ে দিল, ভর্তির ডেট দিল, পরবর্তীতে যখন এইচআইভি টেস্টে পাঠালো তখনও বলছে আমি অলরেডি ওষুধ খাই আর দি, ভর্তি ক্যান্সেল হয়ে গেল এবং তাকে ভর্তি করলো না, এখনো অবধি তার অপারেশনটা কিন্তু হয়নি। এরকম প্রত্যেকটা মুহূর্তেই আমরা এই হাসপাতাল গুলোতে, বেশিরভাগ হেলথ মানে হেলথ সেট আপের যে জায়গাগুলো রয়েছে হাসপাতালের, অধিকাংশ হাসপাতালেই কিন্তু এই জিনিসগুলো হয়। এইচআইভি পজিটিভ মানেই হচ্ছে এখানে ইনফ্রাস্ট্রাকচার নেই বা এখানে পরিষেবা নেই, আপনি মেডিকেল কলেজে চলে যান। এইটার জন্য যেটা ঘটে সেটা হচ্ছে একজন এইচআইভি পজিটিভ, যে ধরে নিন সবাই এইচআইভি এইড সম্বন্ধে বোঝে না, দুই হচ্ছে যে এইচআইভি তার যে অধিকার সেই অধিকারটাও সে জানে না, যার ফলে সে কি করে বললো এত যন্ত্রণা, এত যখন ভেদাভেদ, এখন যখন এখানে হয় না আমি আর চিকিৎসাই নেব না, এরকম করে কিন্তু এইচআইভি আক্রান্ত মানুষরা মারা যাচ্ছে এখনো। যা চিকিৎসা ব্যবস্থা এসে আমরা যতটা জানি তাতে মরার কথা না এইচআইভি পজিটিভদের, কিন্তু এইচআইভি পজিটিভরা মারা যাচ্ছে, এটা এটা সরকারের তরফ থেকেও জানে, আমরাও জানি, সমাজের এনজিও সিভিও সবাই জানে। আমার প্রশ্নটা হচ্ছে এই ভেদাভেদটা না যদি না থাকতো তাহলে কিন্তু যারা এইচআইভি পজিটিভ তারা জানিয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আরো বেশি সাহস পেত,
জোর পেত। এই ভেদাভেদটা থাকার জন্য কিন্তু অনেকেই এইচআইভি লুকিয়ে যে ভর্তি হচ্ছে এবং অপারেশন হচ্ছে সেটা ধরে নিন প্রাইভেট বা সরকারি জায়গায়, তাতে কিন্তু এইচআইভি সংখ্যাটা অন্যের মধ্যে ছড়িয়ে যাওয়ার চান্স রয়েছে এবং সেরকম হচ্ছে। সেই জন্য এই স্টিগমা এন্ড ডিসক্রিমিনেশন যদি এটা না থাকে তাহলেই কিন্তু আমরা সমাজে এইচআইভি মুক্ত সমাজ তৈরি করতে পারবো এবং সমাজে সাধারণ মানুষরা কিন্তু একজন ডক্টর কি বলছে সেইটার উপরে নির্ভরশীল হয়ে থাকে। কারণ আমি এইচআইভি পজিটিভ, আমাকে যখন একটা হাসপাতাল থেকে পরিষেবা দেওয়া হবে না এবং সেইটা যখন অন্যরা দেখছে তখন সমাজের অন্য অন্য মানুষরা ভাবছে যে ডক্টর মানে উনি তো এটা নিয়ে পড়াশোনা করেছে, উনি এরকম করছে মানে তার মানে সমাজে এদের দিকে ছড়ায়। এর প্রভাবটাই কিন্তু সমাজের মানুষরা আমাদের এই ঘৃণার চোখে দেখছে। সেই জন্য হেলথ সেট আপটা যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা চেঞ্জ হতে পারে। আবার যারা এইচআইভি নিয়ে বেঁচে রয়েছে সেই মানুষদের জীবনযাত্রার মান হয় উন্নয়ন হতে পারে। কারণ আমরা আমাদের পক্ষ থেকে এইচআইভি পজিটিভদের বলে দিই যে আপনারা যখনই হাসপাতালে ভর্তি হবেন আপনাদের এই এইচআইভির কথা বলে ভর্তি হবেন। কারণ হচ্ছে এই যে আমাদের থেকে যেন কারোর ইনফেকশন না যায়, কিন্তু সেটা করতে যে আমাদেরই দুর্ভাগ্য যা আমরা পরিষেবার থেকে বঞ্চিত হই, এইটার জন্য অনেক দুঃখ হয় কষ্ট হয়। কিন্তু এই কথাগুলো শোনার মতো মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। কারণ মনে হয় যে এই সমস্যাটা এইচআইভি পজিটিভদের, আসলে সমাজে কি এইভাবে একা একা বাঁচা যায়? আমারও তো সমাজের প্রতি দায়িত্ব রয়েছে, আমরা প্রত্যেকেই দায়বদ্ধতা, এটা আমরা সবাই বুঝি, কিন্তু তবুও একটা কিন্তু যেন কোন জায়গায় রয়ে গেছে। সেইটা যদি আমরা এই আলোচনার ভিত্তিতে চেঞ্জ করতে পারি আমার মনে হয় যে আমরা তাতে লাভবান হব এবং সমাজের এখান থেকেই শুরুটা হোক। আজকে আমরা যে আলোচনা শুনছি এটা শুনলাম শুধু এরকম নয়, এইটার জন্যে আমরা যেন অন্য অন্য মানুষদের এই কথাগুলো বলা এবং তাদের সেই ভিতরের যে মানসিকতা সেইটা যদি আমরা চেঞ্জ করতে পারি। এবং সব থেকে বড় বিষয় যেটা যে আমরা এখনকার যে ইয়ং ছেলে মেয়ে, আমি এই বিষয়টা আসছি একটু, এই বিষয়টা আসছি, হ্যাঁ এই থার্ড পার্টটা। আচ্ছা, এখানে আমি একটু উল্লেখ করে নিই যে UNAIDS প্রোগ্রাম এইচআইভি এইডস কে নিয়ে তাদের যে প্রোগ্রাম, তারা যেটা ঠিক করছেন যে 2030 মধ্যে যদি এইচআইভি কে নির্মূল করতে হবে আমাদের, এরকম একটা টার্গেট ওনারা ঠিক করে একটা প্রোগ্রাম নিয়েছেন, সেটাকে বলা হয় 90-90-90। এই 90-90-90 ব্যাপারটা কি, যে 90% লোক জানতে পারবে যে তাদের স্ট্যাটাস, তারা যে এইচআইভি পজিটিভ, বহু মানুষ আছেন যে তারা তাদের স্ট্যাটাস জানেন না। এই যে 38 মিলিয়ন মানুষকে এস্টিমেট করা হচ্ছে যে এরা হচ্ছে পজিটিভ, তার মধ্যে কিন্তু অনলি 30 মিলিয়ন জানেন যে তারা পজিটিভ, বাদ বাকি মানুষজন জানে না। একটা ঘটনা যেটা আমি পড়লাম খুব শকিং আমার, আমি নিজেও জানতাম না, জেনে অবাক হলাম, পাকিস্তানে দেখা গেল হঠাৎ 900 বাচ্চা পজিটিভ, তার বাবা মা কিন্তু নেগেটিভ। ঠিক আছে, তো সেটাকে এক্সপ্লোর করতে গিয়ে দেখা যাচ্ছে ওই বাচ্চারা লোকাল পিডিয়াট্রিশিয়ান যার কাছে ইঞ্জেকশন নিতে গেছে রেগুলার ভ্যাকসিনেশন, তিনি রিইউজ অফ সিরিঞ্জ করেছেন বলে
বাচ্চারা ওই 900 বাচ্চা এইচআইভি পজিটিভ হয়ে গেছে, এবং এও দেখা গেছে তারও পরবর্তীকালে আবার যখন আরো স্টাডি করে ওই পপুলেশনকে দেখা হলো, তখন দেখা গেল যে বহু মানুষ কিন্তু ওখানে ছিলেন, বেশ কিছু মানুষ ছিলেন যারা এইচআইভি পজিটিভ, যারা ডিটেক্টেড ছিলেন না। তো এই যে ইউএনএইডস, এটা একটা চেষ্টা যে 90% জানবে যে তার স্ট্যাটাসটা আমি এইচআইভি পজিটিভ। আরেকটা 90, সেকেন্ড 90 মানে কি, 90% হচ্ছে এআরটি ট্রিটমেন্ট, প্রত্যেকে ট্রিটমেন্টটা 90% অ্যাভেল করতে পারবে। আরেকটা 90% কি, এটা হচ্ছে যে তার ভাইরাল লোডটা টেস্ট, ভাইরাল লোডটা টেস্ট করা মানে যদি ভাইরাল লোডে দেখা যায়, রক্ত পরীক্ষা করে দেখা যায় যে তার 20 কপি পার মিলিলিটার আছে, তাহলে তাকে আমরা ডিক্লেয়ার করে দেব হচ্ছে যে আনডিটেক্টেবল অ্যান্ড আনট্রান্সমিটেবল, যে এর মধ্যে ভাইরাস ডিটেক্ট করা যায়নি এবং এনার থেকে ভাইরাস ট্রান্সমিটেড হবে না। তাহলে বুঝতে পাচ্ছেন যে কতটা ইম্পর্টেন্ট এই প্রোগ্রাম, যে সবাইকে যদি তার স্ট্যাটাস জানানো হয়, তার হচ্ছে ট্রিটমেন্ট দেওয়া যায় এবং তার ভাইরাল লোডটা মনিটর করা যায়, তাহলেই চান্সেস অফ স্প্রেডটা অনেক কমে যায়। কিন্তু আমাদের দেখা যাচ্ছে অ্যাট প্রেজেন্ট যে ন্যাকো, ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন ভারতবর্ষে যা আছে, তার এস্টিমেশন 2017 এসে দেখাচ্ছে যে 77% মানুষ হচ্ছে তারা তাদের স্ট্যাটাস জানেন, তাহলে এখনো পর্যন্ত 23% তার স্ট্যাটাস জানেন না। তারপরে হচ্ছে যে ইআরটি নিচ্ছে 56%, 44% কে এখনো দেওয়া যায়নি ইআরটি। আর ভিএলটি মানে এই যে ভাইরাল লোড টেস্টিং, এইটা 6 মান্থ 12 মান্থে, এটা স্পেসিফিকেশন আমি অত ডিটেলে বলতে যাচ্ছি না, কারটা 6 মাসে করতে হবে, কারটা 12 মাসে করতে হবে, সেটাও কিন্তু একটা একটা রিমার্কেবল একটা ল্যাপসেস ওখানে আছে। সুতরাং এই কাজগুলো, এগুলো করার দায়িত্ব তাহলে আমাদের আসছে, এই দায়িত্বগুলো আজকে আমরা এই ইনইকুয়ালিটিস এর কথা যেগুলো বললাম, এবং এই যে দায়িত্বগুলো যেগুলো ইউএনএইডস অলরেডি এটা আমাদের দিয়ে রেখেছেন, সেই ক্ষেত্রে আমাদের ইউথ এবং স্টুডেন্টদের ওপর নির্ভর করতেই হবে। সুতরাং সেই ক্ষেত্রে তাদের দায়িত্বটা কিভাবে আমরা দেখছি, কিভাবে তারা নিতে পারেন, সেই সম্পর্কে সমীর বিশ্বাসকে আবার আমি বলতে বলছি। সমীর, হ্যাঁ বলো, ইউথ অ্যান্ড স্টুডেন্টসদের কিভাবে দায়িত্বটা, এই দায়িত্বের কথা আমরা বলতে পারি? ম্যাম আমি এক তার আগে একটুখানি আমি বলে নি, আপনার যে ইয়েটা বললেন, মানে কথাটা বললেন, তার মাঝখানে আমার একটু মনে হচ্ছে যে একটু বলার দরকার। আমরা ধরে নিন ইয়ারটির কথা বললাম, আমরা এরকম দেখেছি যে আইসিটিসি পজিটিভ রিপোর্ট সে নিতেই আসেনি, এই সংখ্যাটা কিন্তু আজকে অনেক। আজকে উত্তর চব্বিশ পরগনায় ধরে নিন 25,000 এইচআইভি পজিটিভ, ইয়ারটির সঙ্গে যুক্ত হয়েছে মাত্র 12,000, বাকি লোক আইসিটিসি পজিটিভ বা পজিটিভ রিপোর্ট নিয়েছে, তারা চিকিৎসায় আসেনি, তাদের কিন্তু কোনোভাবে কোনো প্রোগ্রাম চলে না এবং কোনোভাবে কোনো খোঁজ করার কোনো কিছু করে না। এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ কারণ। আমি এই কারণে বলছি, আজকে ধরে নিন আপনাদের দিকে এইচআইভি এইডস সম্বন্ধে আমি জেনে ফেলেছি যে আমার নিজেকে সুস্থ রাখার জন্য আমাকে সিস্টেমে চলা উচিত। সব থেকে ভয় যেটা আমার মনে হয় যে সমাজে যে মানুষটা এখনো অব্দি এইচআইভি টেস্ট করায়নি, ভয় তাকে নিয়ে, কারণ ছড়াচ্ছে কিন্তু সে, আমি ছড়াচ্ছি না, কারণ আমি জেনে ফেলেছি আমাকে সুস্থ রাখার জন্য যেন অন্য ইনফেকশন না আসে, সেই জন্য আমি কিন্তু সমস্ত নিয়ম মেনে চলি। এই সংখ্যাটা আমার মনে হয় যে খুঁজে বের করা উচিত। এবং এই জায়গার থেকে আমি বলতে চাই যে এই যে ইয়ং গ্রুপ যারা আছে আর কি,
তারা কিন্তু সমাজকে চেঞ্জ করতে পারে। কারণ আজকে যারা ছোট রয়েছে কালকে তারা বড় হবে, আজকে যারা পড়াশোনা করছে কালকে তারা হাসপাতালে চাকরি করবে, আজকে যারা ডক্টরি করছে কালকে ডক্টরি করবে। এদের এরা যদি সেই উদ্যোগটা নেয়, এরা যদি সেই মানসিকতা তৈরি করে, তাহলেই কিন্তু একটা দিন দেখা যাবে যে আমার মতো এইচআইভি পজিটিভরা হাসপাতাল থেকে বঞ্চিত হচ্ছে না, সমাজের এই যে এইচআইভি পজিটিভ বলে ওকে কাজে নেওয়া যাবে না, ভেদাভেদ এইটা কমবে, এবং এইচআইভি পজিটিভদের জীবন যাত্রার মান উন্নয়ন হবে, সমাজ এইচআইভি মুক্ত হবে। আর এতে করে আসলে এই বিষয়টার উপরে ইন্টারেস্ট থাকার দরকার। কারণ হচ্ছে যে আমি যদি এইচআইভি সম্বন্ধে জানতাম তাহলে আমি কিন্তু এইচআইভি পজিটিভ হতাম না। সেই জন্য এই বিষয়টার কোনো নির্মূল ওষুধ নেই, ওষুধ এটাই যে আমাকে জানাটা। আর একটা হচ্ছে কি যে একজন মানুষ হিসাবে মানবিক দিক থেকে সে যাই হোক না কেন তার পাশে দাঁড়ানো। যখন একজন এইচআইভি পজিটিভকে আলাদা করে দেখা হয়, তাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়, কাজ থেকে বের করে দেওয়া হয়, এই জায়গাটা বন্ধ করার জন্য আমার মনে হয় যে ইয়ং ছেলে মেয়ে যারা রয়েছে তারা যদি এরকম ঘটনা তাদের সামনে ঘটে সেখানে দাঁড়িয়ে তারা যদি আমাদের পাশে দাঁড়ায়, আমার মনে হয় যে সমাজ কিন্তু চেঞ্জ হবে। এবং আমাদের মধ্যে যারা আজকে সুইসাইড করছে এবং যারা মারা যাচ্ছে সেইটার হবে না, আমরা কমসে কম জীবনের যে কটা দিন বাঁচব সেইটার সাহায্য আমার মনে হয় যে আমার সেই ইয়ং বন্ধুরাই তৈরি করে দিতে পারে, এটা আমার মনে হয়েছে। এই ক্ষেত্রে আমি দু একটা কথা এর সাথে অ্যাড করতে চাই, যে ইয়ংদের জন্য যে রেসপন্সিবিলিটি গুলো বিশেষ করে আমরা চিহ্নিত করতে চাই সেগুলো হচ্ছে সেফ সেক্স প্র্যাকটিস, সুরক্ষিত যৌনাচার এবং ইউজ অফ কন্ডোম ডিউরিং সেক্সুয়াল অ্যাক্ট। এইটা সবাই জানে কিন্তু সেই বিষয়টা, এটাকে প্র্যাকটিসে আনা বা চেঞ্জ অফ বিহেভিয়ার, যে একটা হাই রিস্ক বিহেভিয়ারে না যাওয়া, এগুলো কিন্তু ইয়াংদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আমরা আরেকটা ট্রেন্ড খুব দেখতে পাচ্ছি যে ম্যারিং নেগেটিভ বাই PLHIV, যারা পজিটিভ সেরকম ক্যান্ডিডেট যে নেগেটিভ তাকে বিয়ে করার এই বিবাহ বন্ধনে তারা যাচ্ছে, নুপটিয়াল রিলেশনশিপে তারা বলছে ওষুধ খেয়েই যদি থাকতে পারি ভালো থাকি, আমার পার্টনার যদি থাকতে পারে আমি কেন থাকতে পারবো না বলে তারা কিন্তু নেগেটিভ যে পার্টনার চুজ করে তাকে বিয়ে করার এই টেন্ডেন্সি একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আইনের ব্যাপারে এই জায়গাটা বুঝতে হবে যে এটা কিন্তু লিগাল নয়, একজন পজিটিভ কিন্তু একজন নেগেটিভকে এইভাবে বিয়ে করতে পারে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে ব্লাড ডোনেশন। ব্লাড ডোনেশনটা কেন আমরা জানি, চারটে উপায়ে এইচআইভি ছড়ায়। আপনারা হয়তো যারা এখানে শুনছো যারা স্টুডেন্টরা তারা অলরেডি জানো যে একটা হচ্ছে আনপ্রোটেক্টেড সেক্সুয়াল রিলেশনশিপ, একটা হচ্ছে থ্রু আনস্টেরিলাইজড ইনস্ট্রুমেন্ট সিরিঞ্জ নিডল ইত্যাদি, নাম্বার থ্রি হচ্ছে থ্রু ব্লাড ডোনেশন বা ব্লাড ট্রান্সফিউশন, নাম্বার ফোর হচ্ছে মাদার টু চাইল্ড ট্রান্সমিশন বা ব্রেস্ট ফিডিং করলে বা লেবারের সময় এরকম ভাবে এইচআইভি ট্রান্সমিট করতে পারে। সুতরাং এই বিষয়গুলোর ওপর ব্লাড ডোনেশন একটা বিরাট এরিয়া, যেখানে ইউথরা যদি না ব্লাড ডোনেট করে কোয়াইট নাম্বার অফ ব্লাড, তাহলে কিন্তু আনপ্রোটেক্টেড থাকা মানুষের যারা অপারেশন করতে যান বা অ্যাক্সিডেন্ট বা কিছু হলো হঠাৎ করে রক্তের দরকার, রক্তের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু এই জায়গাটা একটুখানি ডাইসি থেকে যায় এবং এটা আনসেফ জোন এটা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ইউথদের বিষয়ে তাদের রেসপন্সিবিলিটির মধ্যে তিনটে রেসপন্সিবিলিটি আমি বলতে পারি, সেটা হচ্ছে তারা এই সম্বন্ধে এইচআইভি সম্বন্ধে
যে আইনি দিকগুলো বা অধিকার কি কি আছে, পরিষেবা কি কি আছে, কি কি তারা পেতে পারে সেই সম্বন্ধে একটা ভালো ধারণা থাকা দরকার। এবং এই বিষয়ে যে মানুষগুলো যারা এই আক্রান্ত তাদের প্রতি একটু মানবিক হওয়া, এবং নাম্বার থ্রি হচ্ছে নিজেদের সুরক্ষিত রাখা। এইটা ইউথদের জন্য স্পেশালি আমরা এই কথাটা বলতে চাই। তাছাড়া যে কথাগুলো এই আবারও আমরা সেই ভেদাভেদ এবং এইচআইভি সংক্রমণের সেই জায়গাটায় আমরা চলে যাচ্ছি, আমরা শেষ করার আগে এখানে দুই একটা উদাহরণ আমি দিতে চাই, যে সবাই কিন্তু এই জিনিসটা বুঝতে পাচ্ছেন যে সোসাইটিতে সামাজিকভাবে সোশ্যালি এবং ফিনান্সিয়ালি যদি ডিসক্রিমিনেশন থাকে, ইনইকুয়ালিটিস থাকে, তাহলে এইচআইভি কে আটকানো সম্ভব নয়। সুতরাং এই জায়গা থেকে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে নানা রকম রিসার্চ হচ্ছে, কিছু কিছু এখানে বলার সুযোগ আর নেই, আমাদের সময় প্রায় শেষের মুখে। তো দুই একটা উদাহরণ আমি দিতে চাই, যেমন সাউথ সাব সাহারান এরিয়াতে 64 স্টাডি সেখানে করে দেখা গেছে যে মানুষের খাওয়া দাওয়া, শিক্ষা, বাসস্থান এগুলোর উন্নতির সাথে সাথে এইচআইভি সংক্রমণের হার কিভাবে কমেছে। বা যদি যেখানে ডিসপ্যারিটিটা অনেক বেশি, যে বড়লোক এবং গরিবের, সেখানে কগুণ করে এইচআইভি সংক্রমণ বেশি হচ্ছে, এই স্টাডি আমাদের দেখিয়েছে। আমরা দেখেছি জামাইকান পার্লামেন্টেরিয়ান যারা আছে, দে হ্যাভ ফর্মড আওয়ার প্ল্যাটফর্ম টু অ্যাক্ট এগেনস্ট ডিসক্রিমিনেশন অফ এইচআইভি এইডস, যে তাদের জন্য একটা এনেবলিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যেখানে মানুষগুলো যা যা পরিষেবা আছে এবং যা যা পলিসি আছে, রুলস আছে, লিগাল জায়গা আছে, সেগুলোকে যাতে এনশিওর করা যায়। আমাদের অনেক ভালো ভালো আইন আছে, অধিকারের কথা বলা হচ্ছে, কিন্তু সেগুলো এনশিওর করাটা ইজ টু টাফ ইন সাম প্লেসেস। আবার কোনো কোনো জায়গায় আমরা অভিজ্ঞতায় দেখতে পাচ্ছি যে যে কোনো হয়তো একটা প্রবলেমে পড়লে সংগঠনের যারা নেতৃস্থানীয় তারা যদি ওভার টেলিফোন সেই জায়গাটা ইন্টারভেন করেন, তাহলে কিন্তু সেই সমস্যাটা মিটে যায়। সেরকম জামাইকান এই পার্লামেন্টেরিয়ানরা তারা চেষ্টা করছেন এই ডিসক্রিমিনেশনটাকে কমানো এবং একটা এরম এনভায়রনমেন্ট ক্রিয়েট করে তাদেরকে প্রোটেক্ট করার। নেক্সট হচ্ছে যে কমিউনিটি আউটরিচ প্রোগ্রাম, সেখানে গিয়ে এই টেস্টিং করা এবং মানুষের ওষুধটা পাওয়াটাকে এনশিওর করা, এই ধরনের কাজ হচ্ছে সাউথ আফ্রিকা, ওয়েস্টার্ন পার্ট অফ আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এইসব জায়গাগুলোতে এই কাজগুলো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এন্টারপ্রেনারশিপ আমাদের ইন্ডিয়াতে গাজিয়াবাদে ইউএন এইডস এর সহায়তায় স্যালন হয়েছে, সেই স্যালনটা কারা রান করছে, ট্রান্সজেন্ডাররা। যে ট্রান্সজেন্ডারদের তারা হয়তো খুব ভালো দেখা গেছিল যে একটা বিরাট নাম করা স্যালুনে একজন ট্রান্সজেন্ডার, তিনি খুব ভালো একজন কর্মী, কিন্তু যেহেতু তিনি ট্রান্সজেন্ডার তার চাকরিটা চলে যায়। সুতরাং এই ধরনের অভিজ্ঞতার মধ্যে থেকে ইউএন এইডস এর দ্বারা সাপোর্টেড হয়ে গাজিয়াবাদে একটা স্যালুন হয়েছে রান বাই ট্রান্সজেন্ডার। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এখানে কাফে হয়েছে, যেখানে এই এইচআইভি পজিটিভরা, সমীর বলতে পারবে, জাস্ট সমীর একটু দু একটা উদ্যোগ যেটা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে সেটা একটু বলো, যাতে এইচআইভি পজিটিভরা নিজেরা এই ধরনের স্টল খুলছে, কাফে শপ খুলছে, এই যেগুলো তোমার নলেজে আছে দু একটা বলো, এই বলে আমরা আমাদের প্রোগ্রাম আজকে শেষ করব। সমীর, ধন্যবাদ। তো আসলে এইচআইভি পজিটিভ যারা ধরে নি রয়েছে, তারা সবাই, প্রথম কথা হচ্ছে যে নেটওয়ার্ক, মানে এইচআইভি আক্রান্ত মানুষদের সংগঠন আসে না, এমনকি হ্যাপি সেন্টারে যায় না, কারণ এখনো অবধি প্রচুর মানুষ রয়েছে যারা ইয়ারটি কিনে খায়। কারণ হচ্ছে সেলিস্টিক, বা যে তাকে চিনে ফেলবে, জেনে ফেলবে। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে এইচআইভি হয়তো কাজ করছে, যেখানে কাজ করছে সেখান থেকে যেই জেনে ফেললো, তখন তাকে বলা হলো যে না, আপনি এখানে কাজ করতে পারবেন না।
কারণটা কি না, কারণটা হচ্ছে আপনার এরকম একটা কি শুনেছি আমরা, আপনাকে এইচআইভি রিপোর্ট জমা দিতে হবে, তারপর সঙ্গে সঙ্গে সে এবার হেডটি সেন্টারে এসে বললো বা আমাদের কাছে পাঠিয়ে দিল। আমরা যে তখন তাকে এবার জিজ্ঞাসা করছি সেই অথরিটি পার্সনকে, সে এবার বলছে যে না না এইসব কোনো ব্যাপার না, আমরা এসব জানি, অন্য মানে ও কাজ করে না হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। আসলে বিষয়টা হচ্ছে এইচআইভি পজিটিভ কে মেনে নিতে পারছে না এবং কাজ থেকে সরিয়ে দিতে হবে। বা অনেক জায়গায় এরকম দেখেছি যখন বললাম, বলছে দেখুন আমার অসুবিধা নেই কিন্তু আমার তো কারখানায় আরো লোক রয়েছে, তারা কাজ করবে না, এবার আমি কি একজনের জন্য সবাইকে সরিয়ে দেব? এই হচ্ছে বিষয়। এবং আপনি হয়তো জানেন ম্যাম, আমরা একটি ওই স্কুলে যে ওই স্বনির্ভর দল থেকে একজন এইচআইভি পজিটিভকে স্কুলে রান্নার কাজ দিয়েছিল, তার এইচআইভির কথা যখন জানতে পারলো তাকে কাজ থেকে একদম বাদ দিয়ে দিল, বলছে তাকে গ্রুপে রাখা যাবে না। আমরা তারপরে গেলাম, যে যখন সেখানে কথা বললাম সেই গ্রুপের এবং গার্জেনদের ডেকে রেখেছে ওই লোকাল মানুষজন, গার্জেনরা বলছে আমার বাচ্চা স্কুলে পড়ে, উনি রান্না করবেন, যদি উনার কেটে যায় তাহলে আমার বাচ্চা যদি এইচআইভি হয়ে যায় আপনার সংস্থা দায়িত্ব নেবে। আমরা বললাম যে দেখুন দায়িত্ব থেকে বড় কথা হচ্ছে যে আমরা এই যে রাস্তায় চলছি তখনও তো আমরা মারা যেতে পারি, দায়িত্ব নেওয়ার থেকে বড় কথা হচ্ছে যে এইচআইভি এইভাবে হয় না। তাদের একটাই কথা যে আমরা সব বুঝেছি কিন্তু আমরা কাজ করতে দেব না। এরপরে আমরা বিডিওতে গেছিলাম, সেই এলাকার পঞ্চায়েতকে বলি এবং থানাকে বলি, বিডিও সাহেব বলছেন যে উনাকে ঠিক আছে কাজ করতে হবে না, উনি বসে থাকুক, যে মাইনেটা পায় সেটা দেওয়া হবে। আমরা বললাম যে কেন আমরা এইভাবে কাজ না করে টাকা নেব, তাহলে তো সেই ডিসক্রিমিনেশনই হলো, আমি এইচআইভি পজিটিভ বলে আমাকে কাজ করতে হবে না, আমি বসে টাকা নেব কারণ অন্য মানুষের এইচআইভি হয়ে যাবে। তো এই বিষয়টা এই জায়গায় আমরা আবারও আসছি, আবারও একই কথা আসছি যে অন্যকে এই সচেতনতা বাড়ানো এবং একই সাথে মানবিক মুখটা যাতে মানুষের আসে টুয়ার্ডস দ্য পজিটিভ অ্যান্ড টু কিপ ওয়ান সেলফ সেফ, দিস থ্রি মেসেজেস আওয়ার কি মেসেজেস ফর টুডেজ দিস ডেলিবারেশন। অ্যাকচুয়ালি ইফ উই ডোন্ট বি সিম্প্যাথেটিক টু দিস এইচআইভি পজিটিভ পিপল অর এম্প্যাথেটিক টু টুয়ার্ডস দেম, then question of aggression and revenge and all it will come up, because it is the normal psychology of any human being. If you are not accepted, you are alienated, you are discriminated, you are stigmatized, means your aggression, your question of revenge, it will come. So as a good wish, with all good wishes and our thinking about the problem, what is going on in the society with these people, we want to be aware about this problem and to keep the society safe so they cannot take any revenge to the society and spread the HIV at large. So with this, once again, we convey our heartfelt thanks and gratitude to the authority principal of this joint college and students and other teachers and other members of this college, and concluding our session here. Okay, thank you. আমাদের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান প্রায় শেষের পথে। আজ ওয়ার্ল্ড এইডস ডে এবং
এইডস অ্যাওয়ারনেস মেসেজ আমাদের স্টুডেন্টদের মধ্য দিয়ে সোসাইটিতে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমরা ওয়েবিনারের আয়োজন করেছিলাম। আমাদের সঙ্গে ছিলেন ডক্টর সুব্রতা সরকার এবং শ্রী সমীর বিশ্বাস। তাদের মূল্যবান সময় এবং মূল্যবান বক্তব্যের জন্য তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর প্রফেসর স্বরা ঠাকুর এবং প্রফেসর দীপায়ন দত্তকে সহযোগিতা করার জন্য, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ছাত্রছাত্রীদের তাদের এতটা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই। থ্যাংক ইউ ম্যাডাম। চলো ঝুমুর। হ্যাঁ আচ্ছা, তাহলে যে লগ আউট করছি তাহলে। হ্যাঁ ঠিক আছে, থ্যাংক ইউ। হ্যাঁ চলো।